ডিজে বাপি দুশাইক নম্বর পোল আমি যে তোমাকে কত ভালোবাসি সেটা তুমি বুঝলে না তুমি হারিনী দিদির সঙ্গে চলে গেলে বেহুলা শোনো বেহুলা আজ যদি তোমাকে আমি ভালোবেসে থাকি নিশ্চয়ই তুমি আমার কাছে ফিরে আসবে বেহুলা তবে কেমন করে তোমাকে আমি ফিরিয়ে আনবো জানো বেহুলা আমি ভালোবেসে মন দিয়ে আমি ফেলেছি তোমার আমি ভালোবেসে মন দিয়ে ফেলেছি তোমার ভাত খাবি পান্তা খাবি আজকে সবাই বাড়ি পান্তা হয়েছে আই পান্তা খাবো ও দিদি একটু পান্তা দাও তো খা হ্যাঁ দিদি আর কি হচ্ছে রে আমি ও কথা বলিনি দিদি কি বলেছিস ও দিদি হয়েছে আমি না আমি না পরপুরিস কি পরপুরিস কি মনি মনি মনে মনে ভা ভা ও বাবা ও বাবা ভাই সদি দিদি পরপুরিসের নামে ভেড়া পুষবি ভালোবাসি বলে দেখবো আমি মনে করি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো তোমার বেহুলা যদি আমাকে ভালোবেসে থাকে তোমার বেহুলাকে পাঠিয়ে দাও এই বেহুলা কি হয়েছে তোর জন্য আমার কত গাল শুনতে না জানিস কি বলেছে দিদি বলে যে যাকে ভালোবাসে সে আমার কাছে আছো ও দিদি আমার তো লজ্জা করছে দিদি লজ্জা করছে আই যা এরকম করে যাবি এরকম করে যাবো ও দিদি আজকে বল আমি তোমার ভালোবাসি দিদি ও দিদি আমি যাচ্ছি আমি না তোমাকে মনে মনে ভালোবাসি পরপুরুষ আমাকে তুমি মনে মনে ভালোবাসো হ্যাঁ পরপুরুষ ও তুমি আমাকে মনে মনে ভালোবাসো হ্যাঁ কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না ও দিদি ওই আমি জানি জানি বেহুলা জানি গো দিদি কো বেহুলা ও দিদি
দিদি পার পুরুষের এবার যদি না কথা বলে দিদি আমি পরপুরের সঙ্গে আর কথা বলবো না বলতে হবে না চল চলে যাবো তাহলে যাই বলো পরপুরুষ কি হলো পরপুরুষ বলো তুমি আমাদের বাড়ি যাবে পরপুরুষ কেন তোমাদের বাড়ি গেলে তুমি কি খাওয়াবে আমি তোমাকে মিষ্টি খাওয়াবো অনেক রকম মিষ্টি খাওয়াবো পরপুরুষ তা তোমাদের বাড়ি যাবো কেন চলো না তুমি আমাকে ভালোবাসো হ্যাঁ পরপুরুষ আমি যে তোমাকে ভালোবাসি না কতবার বলবো তুমি যাও আমি তোমাকে ভালোবাসি না দিদি আমি পরপুরুষে বেহুলা আজ সঙ্গে দিদি গো বেহুলা ও দিদি আর কথা বলবো না আমি আর কথা বলবো না কি যুক্তি করছো ও পরপুরুষ হ্যাঁ কি হলো বলো এই বেঁধে আমি তোমার মাথায় তুলে দেবো ও আমাকে তোমরা দুজন মিলে বেঁধে নিয়ে যাবে হ্যাঁ আচ্ছা কেমন তোমাদের ক্ষমতা আমিও দেখে নেব কেন কিভাবে আমাকে বেঁধে নিয়ে যেতে পারো বেঁধে নিয়ে যেতে পারবো না তো পারবে না আই বলো ভালো করে ধর তো আই ধর ভালো করে ধর ভালো করে ধরবি ও দিদি ভালো করে ধরবে দিদি ভালো করে ধর ও দিদি আস্তে করে বাঁধবি হ্যাঁ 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 তাহলে বেঁধে নিয়ে যাবে তো আচ্ছা দেখি তোমাদের গায়ে কত শক্তি আছে আমাকে বেঁধে নিয়ে যাবে তাহলে এক দুই তিন চূড়া বাঁধিলাম
বাঁধিলাম রে কোনো ফুলের মালা কালা ছেড়ে যেতে পারে না ও দিদি ধরে দাও হয় আমার ওই রাজাই পিহি যাহারারে পাখি আরে ও দিদি ধরে দে গো ওই পাখি না ধরে দিলে পাগল হবে তোর বেহুলা আমার ওই রাজাই পিঞ্জারার পাখি আরে ও দিদি ধরে দে গো ওই পাখি না ধরে দিলে পাগল হবে তোর বেহুলা দিদি গো আরে ও দিদি ধরে দে গো তোরা জ্বালায়া গেল তু সে রানল নিভায়ে দে না তোরা দিদি গো নাগরে না ধরে দিলে জহর খেয়ে মরবে তোমার চাই নাগর না ধরে দিলে পাগল হবে তো Hello.
এক বেহুলায় তোরে এ কর্মণ চরারে এই দেখে নেছি বেহুলা কর্মণ চরারে এই দেখে নেছি বেহুলা আরে যদি না করে ধরতে পারি এই ডাক্তার কল দিদি আমি কোথায় পাবো দিদি ও দিদি তুমি ওই পাশের দোকানে গিয়ে অপেক্ষা করো বলি দিদি একটা কথা বলবো তুমি অনেক বড় কাজ করেছ দিদি তাই একটা কথা বলি দিদি যাই হোক শিক্ষিত জ্ঞানী সমাজ গানের মধ্যে রসভঙ্গ করলাম সবাই ক্ষমা করে দেবেন রাজু নস্কর রাজু না বাবু নস্কর বাবু নস্কর হারিনীর অভিনয় সন্তুষ্ট হইয়া 50টি টাকা পুরস্কার করেছে এবং আমাদের গণেশ প্রামাণিক এখানকারই ছেলে দেবলা লোকিন্দরের অভিনয় সন্তুষ্ট হইয়া 100টি টাকা পুরস্কার করেছে নমস্কার আমার ভারতী হালদার এই মায়ের গানে সন্তুষ্ট হইয়া 100টাকা পুরস্কার করেছে সবাই মিলে ওনার জয় ধ্বনি দাও নাম অনুসন্ধান করে হরণে ভালো নমস্কার বেহুলা লোকিন্দরের অভিনয় এবং সন্তুষ্ট হইয়া যে 100টি টাকা দান করেছে আমি জগৎগৌরী পদ্মাবতীর কাছে কামনা করি তার যেন সকল মনো আশা পূর্ণ হয় মা মনসার ধ্যান করে সবাই মিলে বলুন হরি হরি বেহুলা দিদি আমি কি বলি শুনবে বলো দিদি আমি তাহলে দূরে অপেক্ষা করছি তোরা করে আসবি তোরা করে যাবি আমি বেশি দেরি করবো 10 মিনিট সময় দেবো ও দিদি যাও আমি তাড়াতাড়ি চলে যাবো তাহলে তাড়াতাড়ি আসবি বেহুলা আজ আমি পরপুরির সঙ্গে কথাই বলবো বেহুলা ও গো বেহুলা তুমি আমার উপরে অভিমান করে অন্যদিকে মুখ ফুরিয়ে কেমন করে আছো বেহুলা পরপুরুষ তুমি যে আমার সঙ্গে ছলনা করলে এত সুন্দর গান করছি লোকে দিচ্ছ যাই হোক এখানে আমাদের ছুটকি মা দেউলার অভিনয় সন্তুষ্ট হইয়া 100টি টাকা পুরস্কৃত করেছে সবাই মিলে তার নামে আমাকে জোর জোর করে কলতালি দেবে ছুটকি মা যে আশা নিয়ে আজ বেহুলার অভিনয় সন্তুষ্ট হয় এবং গানেও সন্তুষ্ট হইয়া 100টি টাকা দান করেছে আমি জগৎগৌরী মা মনসার কাছে কামনা করি ওনার সকল সন্তান যেন সুখে থাকে এবং ভালো থাকে এই নয়াবাজারের মাঝেই আমি না আমি তোমাকে মনে মনে ভালোবাসি বেহুলা আমিও যে তোমায় মনে মনে ভালোবেসে ফেলেছি বেহুলা পরপুরুষ তবে কেমন ভাবে জানো কেমন ভাবে পরপুরুষ তাহলে শুনবে বেহুলা শোনো বেহুলা তাই ভালোবেসে আমি তোমাকে কোথায় স্থান দিতে চাই জানো বেহুলা পরপুরুষ তাহলে তুমি শুনবে বেহুলা আমি জীবন মরণে পরপুরুষ আরে আমি যে তোমার তাই নাকি কত ভালোবাসি যে তোমার রে আমি রাখিব তোমার হৃদয় মাঝে ও পিয়ারে রাখিব আমার হৃদয় মাঝে জীবন মরণে আমি যে তোমার কত ভালোবাসি যে তোমারে পিয়ারে
তোমাকে রাখিব বুকের মাঝে পিয়াহারে রাখিব তোমার হৃদয় দিদি, আজ যে মালা তুমি আমার হাতে পরিয়েছো এবং বেহুলার হাতে দিয়েছো, সেই মালার বন্ধনে তোমরা আমার এই নয়াবাজারের মাঝে বেঁধে দিতে চাও, তাই তো দিদি? হ্যাঁ লখাই। বেশ দিদি, তুমি অধুরে অপেক্ষা করো, আমরা আজ এই নয়াবাজারের মাঝে মালা বদলটা সেরে নেবো। বেহুলা, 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 পর পুরুষ, আজ এই দিদির মালা আজ আমি তোমার গলায় পরিয়ে দেবো। বেহুলা, পর পুরুষ, আমিও এই দিদির দেয়া মালা আজ তোমার গলে পরিয়ে দেবো। পর তাই কি বলি জানো বেহুলা? কি বলে পর পুরুষ? আমি পরিয়ে দিলাম পুরুষ আমার দিদির দেওয়া মালা গো। কি হচ্ছে? আউটপুটে বাজাও। আজে পরিয়ে দিলাম তোমার গলে গো, আমার দিদির দেওয়া মালা গো। বেহুলায় আমার হাতে মালা পরিয়ে দিলাম ও বেহুলা।
বেহুলা, আজ দিদির দেওয়া মালা আমি তোমার গলে পরিয়ে দিয়েছি বেহুলা। এই নয়া বাজারের মাঝে সেই দিদিকে তুমি একটি বার ডাকো বেহুলা। বেশ পর পুরুষ, দিদি দিদি বেহুলা, আমাকে ডাকছো কেন বেহুলা? দিদি তুমি যে এই মালা পরিয়ে দিয়েছো দিদি, এই মালা যেদিন শুকিয়ে যাবে সেদিন কি হবে দিদি? বেহুলা, ওরে বেহুলা, ওই মালা শুকাবে না বেহুলা, ওই মালা আমার কাছে দিয়ে দে বেহুলা, আমি অতি যত্ন করে রেখে দেবো, তবে শোন বেহুলা, ওরে বেহুলা, আমি হারিনি নই। এ কি বলছো দিদি? আমি হারিনি রূপে এসেছি, দেবী মনসা দেখবিন আমার রূপ দেখবি, তবে দেখে নে আমার রূপ, দেবী মনসা রূপ দেখে নে। এ কি বলছো দিদি? একই একই জগৎগৌরী পদ্মাবতীমা, কেন কেন এই সুন্দর নয়া বাজারে আজ কেন তোমার এই বিশাল বদনে কেন তুমি দিয়েছো দর্শন ও গো জননী আমার? আর তোদেরকে আমি এই রূপে দর্শন দিয়েছি, আমি আবার তোদেরকে আজ তোরা আমাকে সাজিয়ে দিবি। বেশ মা, যখন এই নতুন নয়া বাজারে যখন এই রূপে তুমি আমাদের সম্মুখে দর্শন দিয়েছো, আমরা আমরা তোমাকে মনের মতো করে সাজিয়ে দেব মা। হ্যালো, হ্যালো সমস্ত দর্শক মন্ডলদের উদ্দেশ্যে জানাচ্ছি এবং মায়েদের উদ্দেশ্যে জানাচ্ছি এবং দাদাদের উদ্দেশ্যেও জানাচ্ছি, এই মানস প্রতিমা আজ মনসা রূপে আজ এই নয়া বাজারে দিয়েছিল লোকিন্দরের দর্শন, তাই সমস্ত দর্শক বিন্দুকে জানাচ্ছি এই জগৎগৌরী পদ্মাবতীকে যদি কারোর মনের বাসনা থাকে কামনা থাকে আলতা সিঁদুর দিয়ে এবং এই জগৎগৌরী পদ্মাবতীকে আপনারা সাজিয়ে দেওয়া যাবেন, আপনাদের সকল সন্তান মঙ্গল হবে আর আপনাদের যা যা খুশি মাকে দিয়ে আপনারা মাকে সাজিয়ে দিয়ে যাবেন। আজ এলো রে এলো আমার মায়ে এলো রে, তোমরা আলতা পরাবে মাকে, এলো রে এলো মায়ে এলো রে আলতা পরাবে মাকে, সিঁদুর পরাবে মাকে, এলো রে এলো আর কোথায় আছো ও মায়েরা এসো তারা করে, আলতা সিঁদুর দিয়ে তোমরা মাকে সাজাবে, এলো রে এলো আর শঙ্খ বাজাও মায়েরা দনা ইউলুর ধ্বনি, শঙ্খ বাজাও মায়েরা দনা ইউলুর ধ্বনি, মত ধামে এলো আজি জগৎ জননী।
সিঁদুর পরাবে মাকে, আলতা পরাবে মাকে, আর মঙ্গল মহি মঙ্গল করবে সকল সন্তানে, মঙ্গল মহি মঙ্গল করবে সকল সন্তানে, মায়ের চরণ ছুঁয়ে তোমরা আশীর্বাদ নেবে, এলো রে এলো মা এলো রে মাতো ধামে, এলো রে এলো রে এলো মা এলো রে মাতো ধামে, এলো রে সকল সন্তানে, আরে মায়ের চরণ ছুঁইলে তোমার পাপ পুণ্য হবে তোমরা, সকল সন্তানে, আরে মায়ের চরণ ছুঁইলে দাদা পবিত্র যে হবে, একবার এদে যাক মন পাখি জন্মভূমি মায়ের,
আসতে মহাদেব নাইয়া কোমল কোমল মণ্ডল এই মানসপতি মা দেবী জগৎগৌরী পদ্মাবতীকে তিরিশটি টাকা চল্লিশটি টাকা দিয়ে সাজিয়েছে। আজ আমি মা মনসার কাছে প্রার্থনা করি ওনার সকল সন্তান সুখে থাকে, রোগ ব্যাধি হতে মুক্ত থাকে। সবাই রঞ্জনদার নামে জয় মা মনসার নাম করে একবার হরি হরি বলুন। সাজাতে বাকি থাকে আপনারা এসে মানস প্রতিমাকে সাজিয়ে দিয়ে যাবেন। প্রিয়াঙ্কা মাকাল মায়ের ভক্ত, আজ মাকে সাজাবার জন্য পঞ্চাশটি টাকা দান করেছে। আমি মা মনসার কাছে কামনা করি মা ওনার সকল সন্তান রোগ ব্যাধি হতে মুক্ত রাখে, যেন সুখে থাকে। জয় মা মনসা, জয় মা মনসা। মা গো, আমি কি বলি শোন বেহুলা, বলো মা, তোমাদের এই মালা আমি অতি যত্ন
যত্ন করে রেখে দেবো বেহুলা। বেশ মা, আমি যত্ন করে রেখে দেবো সেই বিবাহ বাসরে। পরপুরুষ, আজ আমার মন কি বলছি জানে পরপুরুষ? ও আজ মন যদি যেতে চায় হারিয়ে, কোথায় বেহুলা, কোথায় জানো? আর চলো দুজনাতে আজ যাই একসাথে মাঠ ঘাট পান্তর ছাড়িয়ে। আমি হব নদীর ধারা,